পুষ্টিবিদদের মতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রোটিনের উৎস নাকি ডিম। তাই একে নিয়ে করা হয় হাজারো পরীক্ষা নিরীক্ষা। এত রঙে রাঙিয়ে ডিমকে উপস্থাপন করেন খাবারের প্লেটে, আবার কেউ কেউ ডিমকে তুলে রাখেন মাথায়। ডিম সবসময় লাগেই। একজন মেহমান আসলে ডিম আমাদের ক্ষেত্রে, বাসার ক্ষেত্রে সবসময় সারাক্ষণই ডিম লাগে। এইটা আমার মনে পড়তেছে না যে কবে ডিম আমাদের লাগে নাই বা কবে শেষ, এরকম কোনো হয় নাই। ঘরের মানুষকেও দেওয়া লাগে, আবার মেহমানদেরও দেওয়া লাগে। ডিম সব কিছুতেই লাগে। আমরা সকালে নাস্তাতে ডিম খাই, আমি খাই সেদ্ধ করা, আমার হাজব্যান্ড খায় সেদ্ধ করা, আমার ছেলে মেয়ে খায় পোস্ট। তারপর অনেক সময় দেখা যায় ওরা রুটি দিয়া গোলাইয়া ভাইজা পেস্ট দিয়া ইয়া করে দেয়। মেহমান আসলে তো লাগেই, সারাক্ষণ ডিম লাগেই আমার সারাক্ষণ। লুডুসে খাই, তারপরে এই যে রান্না করলে ভাজি করে খাই। রাত্রে দেখা যায় একটা তরকারি কম, একটা ডিম ভাইজা বলতেছে, ছেলে বলতেছে একটা ডিম ভাজা দাও আম্মু। ডিম দিয়ে আমি লুডুস রান্না করি, ডিমের কোরমা করি, ডিম আমি পোস্ট করি, ডিম সেদ্ধ করি। ডিম আমাদের সব ক্ষেত্রেই লাগে। ডিম ধরেন আমাদের পুটিং বানাই, ডিমের জর্দা বানাই। বাংলাদেশের মানুষ বাৎসরিক গড়ে 136টি ডিম খেয়ে থাকেন, যা আগে ছিল মাত্র 70টি। ব্রিটিশ আমল থেকে এদেশে পোল্ট্রির যাত্রা শুরু হলেও 80-র দশকের পর এর হার বৃদ্ধি পায়। এরপর দেশে যেমন কমেছিল মাংসের সংকট, তেমনি কমেছিল ডিমের সংকট। আর এখন এসে ডিমে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। 2015 সালে আমি অনার্স শেষ করি। তখন ঢাকা থেকে চাকরি অনেক খোঁজাখুঁজি করার পরে কোনো চাকরি পাই নাই। না পাওয়াতে আমি একটা চিন্তা ভাবনা করি আমার বাবাকে নিয়ে। আমার বাবা প্রাইমারি টিচার ছিলেন, তো উনি রিটায়ার্ড হওয়ার পরে আমিও বাড়িতে চলে আসছি। আমাদের আসার পরে আমরা একটা চিন্তা ভাবনা করি ছোট করে একটা ফার্ম করব। তো আমি 2015 সালে ফেব্রুয়ারি মাসে আমি ছোট করে একটা ব্রয়লার ফার্ম করি, যেটা 1000 মুরগির শেড ছিল। তো আমি 3 বেস পালার পরে মোটামুটি ব্রয়লার দিয়ে লাভবান হই। লাভবান হওয়ার পরে চিন্তা ভাবনা করি যে ব্রয়লারটা তো দেখা যাচ্ছে যে 1 মাস পর পর বিক্রি করতে হয়, প্রফিটটা অনেক পর আসে এবং এটা একটু রিস্কি ছিল। তখন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা একটা লেয়ার ফার্ম করব। তো লেয়ার ফার্ম করার পরে আমরা ছোট করে প্রথমে 1000 মুরগি দিয়ে লেয়ার ফার্মটা শুরু করি। শুরু করতে হলে আমরা এই বাচ্চাগুলা কোম্পানি থেকে, একদিনের বাচ্চা কোম্পানি থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে এটারে আমরা 5 মাস পর্যন্ত আমরা এটা লালন পালন করি এবং এটার যে ভ্যাকসিনগুলো আছে, যে আমাদের 17টা ভ্যাকসিন করতে হয়, সেই ভ্যাকসিনগুলো আমরা করি। করার পরে আমি 1000 মুরগি প্রোডাকশন পর্যন্ত যাইতে আমার 7 লাখ টাকার মতো খরচ হয় প্রথমে। মোটামুটি যে সময় প্রোডাকশন আসে, তো মোটামুটি আমি 1000 দিয়ে লাভবান হই। লাভবান হওয়ার চিন্তা ভাবনা করছি যে এটা একটু বড় করে মোটামুটি আমরা বড় একটা প্রজেক্টের আকারে এটা করব। এই 1000 মুরগির প্রফিট দিয়ে আমি প্রথমে আরও 2000 মুরগির শেড তৈরি করি। তৈরি করার পরে মোটামুটি আমরা 2018 সাল পর্যন্ত আমার 3000 মুরগি ছিল। 3000 মুরগি থাকার পরে মোটামুটি এটার যে প্রফিটটা আসার পরে সেটা থেকে আমি পর্যায়ক্রমে এখন 7000 মুরগি আমার শেডের মধ্যে আছে। আমি 7000 মুরগি এখন দেখাশোনা করতেছি এবং আমার শেডে 7000 মুরগি প্রোডাকশনে আছে। আমি যখন 3000 বাচ্চা উঠাই, তখন 30 দিন বয়সে আমার একটা রানীক্ষেত রোগ আসে। রানীক্ষেত রোগে আমার 2000 মুরগি মারা যায়। মারা যাওয়ার পরে আমি 1000 মুরগি নিয়ে স্ট্রাগল করে আমি এই 7500 মুরগির ফার্ম করতে সক্ষম হয়েছি। দেশের বাজারে পোল্ট্রি আসার পর থেকে অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে।
কোন মুরগি পালন করা হবে থেকে শুরু করে কোন মুরগি অধিক ডিম দেয়, এসব অনেক কিছুর মধ্যে দিয়েই যেতে হয়েছে খামারিদের। আর এই খাতের উন্নতির সবচেয়ে বড় অন্তরায় ছিল মুরগির রোগবালাই। আমাদের দেশে দু ধরনের মুরগি পালন হয়, একটা হচ্ছে ব্রয়লার যেটা মাংসের জন্য, আর একটা লেয়ার যেটা ডিমের জন্য। তো ব্রয়লারের জন্য আরবো র্যাকর, লোহম্যান, রস এগুলো এই জাতগুলো পালন করা হয়। আর লেয়ারের জন্য হাইলাইন, হেন্ড্রিক্স, নভজেন এবং এখন প্রাণী সম্পদ ইনস্টিটিউট তারা একটা স্বর্ণা জাত উদ্ভাবন করেছে, সেটাও খুব পপুলার হচ্ছে। ডিমের জন্য সবচেয়ে ভালো মুরগি হলো লেয়ার মুরগি। আরও কয়েক জাতের মুরগি আছে, যেটা হলো সোনালী মুরগি, এটাও ডিম দিয়ে থাকে। দেশি মুরগি, সেটা থেকেও ডিম সংগ্রহ করা যায়। 95% থেকে 96% প্রোডাকশন পাই লেয়ার মুরগি থেকে। এখন এই লেয়ার মুরগিগুলো আমরা বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে, যেমন প্যারাগন, কাজী, সিপি, নারিশ, এদের থেকে আমরা একদিনের বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে আসি। এবং এই বাচ্চাগুলোর রেট হলো, যেমন ডিমের বাজার যদি বেশি থাকে তখন বাচ্চার রেটও একটু বেশি থাকে, আর ডিমের বাজার যদি কম থাকে তাহলে বাচ্চার রেটটা কম থাকে। তো সাধারণত আমরা 40 থেকে 50 টাকা করে আমরা এই বাচ্চাগুলো সংগ্রহ করি একদিনের বাচ্চা। এবং এই বাচ্চাগুলো আমরা প্রথম দিন এনে আমরা একটা বুডিং করি, বুডিংয়ের মধ্যে এই বাচ্চাগুলো ছাড়ি এবং এটারে আমরা পর্যাপ্ত তাপ দিতে হয় আমাদের, যেই পরিমাণ তাপ একটা বাচ্চা নিতে পারে। তখন এই বাচ্চাগুলো যখন 7 দিন বুডিংয়ে থাকে, 7 দিন বুডিংয়ে থাকার পরে এটার ভিতরে আমাদের ভ্যাকসিন করতে হয়, যেমন আমাদের রানীক্ষেতের ভ্যাকসিন, গাম্বুরো ভ্যাকসিন, ব্লাড ফ্লু ভ্যাকসিন, কলেরা ভ্যাকসিন, মেরেক্স ভ্যাকসিন। মোটামুটি আমাদের যে 5 মাস আমরা বাচ্চাগুলো প্রোডাকশন আসার আগ পর্যন্ত আমাদের পালতে হয়, এর মধ্যে আমরা 17টা ভ্যাকসিন করতে হয় লেয়ার মুরগি পালার ক্ষেত্রে। আর এই বাচ্চাগুলো আমরা 2 মাস আমরা ফ্লোরের মধ্যে পালি। আর 2 মাস পর থেকে আমরা 5 মাস পর্যন্ত, যে প্রোডাকশনের আগ পর্যন্ত আমরা এটা 2 মাস পরে খাঁচার মধ্যে উঠিয়ে ফেলি। আর খাঁচার মধ্যে আমাদের 3 মাস থাকে, সর্বমোট 5 মাস আমাদের প্রোডাকশন পর্যন্ত নিতে আমাদের 5 মাস সময় লাগে, অর্থাৎ হলো 20 সপ্তাহ। আর এই 20 সপ্তাহ থেকে শুরু করে আমরা 100 সপ্তাহ পর্যন্ত সেই মুরগিগুলো পালি এবং 100 সপ্তাহ পর্যন্ত আমাদের প্রোডাকশন থাকে। আমরা প্রতিদিন ভোর 4টা বা 4:15 বাজে ঘুম থেকে উঠি। ওঠার পর ফার্মে লাইটিং দিতে হয়। ফার্মে লাইটিং দেওয়ার পরে খাবার, পানি এগুলি আমরা দেওয়ার পরে আমাদের তো স্টেপ বাই স্টেপ বাচ্চা আছে। তারপরে আবার আমাদের 3 বেসে মুরগি, আমরা এক বেসের পরে একটা কাজ যখন শেষ করি আমাদের 1 ঘন্টা, প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা ডিম সংগ্রহ করি। করার পরে আবার 11টা থেকে খাবার দেওয়া, পানি দেওয়া, 12টা, 12:30 যখন কাজটা আবার শেষ হওয়ার পরে আমাদের তখন আবার 3টা পর্যন্ত কোনো কাজ থাকে না। 3টা থেকে আবার 4টা পর্যন্ত আবার খাবার দেওয়া, পানি দেওয়া। তার মানে প্রতিদিন আমরা 3 বেলা খাবার দেই, পানি দেই। সবগুলি মুরগি একসাথে ডিম দেয় না। আমরা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত 70% ডিম আমরা সংগ্রহ করি। 70% ডিম পায়রা দেয়, আর 30% থাকে। এই 30% ডিম সারাদিনে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে এটা পারে। তারপর যে 20% ডিম থাকে এটা 4টার দিকে পারে, আর যে 5% বা 10% ডিম বাকি থাকে এটা আমরা সন্ধ্যাবেলা পারে। কিছু কিছু কাজ আছে যেগুলি ভিতরে ঢুকতে হয়, দেখতে হয় মুরগি কেমন আছে, কি পরিস্থিতি। যারা মুরগি পালে, লালন পালন করে, তারাই মূলত বিষয়টা বুঝতে পারে যে একজন লোক যখন সার্বক্ষণিক তত্ত্বাবধানে থাকে তখন হ্যাঁ এটা দেখলেই বুঝতে পারে। বা আমরা আমি মোটামুটি অনেক দিন যাবত আছি, এই মুরগি দেখলেই অনেকটা বুঝতে পারি যে মুরগি আসলে সমস্যাটা কী।
পোলট্রির ক্ষেত্রে রোগবালাই একটা অনেক বড় সমস্যা। কারণ হচ্ছে যে পোলট্রির যে রোগগুলো হয় সেই রোগগুলো যখন ধরেন যদি আমি রানীক্ষেত রোগের কথাই বলি, এটা যখন হয় তখন একেবারে একটা খামার সাথে সাথে 3-4 দিনের মধ্যে পুরো খামারটাই শেষ হয়ে যায়। মানে একটা মুরগির হলে সব মুরগি সেটাতে এফেক্টেড হয়। তারপর বার্ড ফ্লু আছে, এভিয়ান ফ্লু, বিভিন্ন ধরনের রোগ, এগুলো পোলট্রি খাতের জন্য খুবই সমস্যার। এবং আমাদের যেটা প্রান্তিক যারা পোলট্রি খামারিরা, ওনারা অনেকেই এই রোগগুলোর ভ্যাকসিন অথবা রোগগুলোর জন্য যে ওষুধপত্র সেগুলোর ব্যাপারে ওনারা খুব একটা জানেন না। অনেকেই তাদের খুব একটা ভাষা জ্ঞান আছে যেটা কমন রোগ, কিন্তু কিছু আনকমন রোগ এবং হঠাৎ করে কিছু রোগ আসছে সেগুলোর ভ্যাকসিন, সেগুলোর ওষুধপত্র সম্পর্কেও ওনারা ঠিক খুব ভালো জ্ঞান রাখেন না। এই কারণে অনেক সময় দেখা যায় যে অনেক পোলট্রি খামারিরা খুব ধসের মুখে পড়েন। সরকারিভাবে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা ওনারা এই ব্যাপারে খুবই সাহায্য করেন, এবং যদি কোনো খামারিরা ওখানে ভ্যাকসিনের জন্য বা ওষুধের জন্য পরামর্শ নিতে চায় তারা পরামর্শ পেতে পারে, এবং আমাদের দেশে ভ্যাকসিন এবং ওষুধগুলো অ্যাভেলেবল। ভ্যাকসিনগুলো আমরা মূলত 1 থেকে 5 মাসের মধ্যে আমাদের 17টা ভ্যাকসিন করতে হয়। প্রথম ভ্যাকসিন করতে হয় 4 দিনে, দ্বিতীয় ভ্যাকসিন 8 দিনে, তৃতীয় ভ্যাকসিন হলো 12 দিনে, চতুর্থ ভ্যাকসিন 16 দিনে, অর্থাৎ 4 দিন পর পর আমাদের ভ্যাকসিনগুলো আসে। এবং বিশেষ করে এই মুরগি পালনের ক্ষেত্রে বিশেষ করে যে 3টা রোগ আমাদেরকে সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে ফেলায়, 1 নম্বর হলো ব্লাড ফ্লু, দ্বিতীয় হলো রানীক্ষেত, তৃতীয় হলো আমাদের ফাউল কলেরা। 3টা রোগের ভ্যাকসিন আমাদের কন্টিনিউ করে যেতে হয়। যতদিন পর্যন্ত মুরগি পালি এই ভ্যাকসিনগুলো আমাদের 1 মাস অন্তর অন্তর করতে হয়। মূলত কিছু ভ্যাকসিন আছে যেটা চোখের মধ্যে করি, আর কিছু ভ্যাকসিন আছে ইনজেকশনের মাধ্যমে শরীরের চামড়া নিচে করতে হয়। যেমন ব্লাড ফ্লু ভ্যাকসিনগুলো সবই চামড়া নিচে করতে হয়, আর রানীক্ষেতের ভ্যাকসিনগুলো আমরা চোখের মধ্যে করি। ছোটোবেলা চোখের মধ্যে করি, আর বড় হলে এটা চামড়া নিচে আমরা ইনজেকশনের মাধ্যমে পোষ করে থাকি। 100 সপ্তাহ পরে সেই মুরগিগুলো ডিম পাড়া কমে দেয়। যেমন আমাদের 20 সপ্তাহ পরে 20 সপ্তাহ থেকে 30 সপ্তাহ পর্যন্ত আমরা 96% প্রোডাকশন পাই বা 90% প্রোডাকশন পাই। এবং যখন এটা 70 সপ্তাহ হয়, 70 সপ্তাহ পরে আমাদের প্রোডাকশনটা কিছু কমে আসে, 70%-এ চলে আসে। তখন আমরা এই মুরগিগুলা সর্বোচ্চ 100 সপ্তাহ পর্যন্ত আমরা পালতে পারি। 100 সপ্তাহ পরে এই মুরগিগুলো রিজেক্ট হয়ে যায়, আমরা এটা রিজেক্ট হিসাবে মাংস হিসাবে আমরা বাজারে এটা বিক্রি করে দিই। এবং এই মুরগিগুলো বাজারে বিক্রি করলে আমরা 100 সপ্তাহ পরে ভালো একটা অ্যামাউন্ট পাই। যে মুরগিগুলো প্রথম থেকে নিয়ে আমাদের প্রোডাকশন পর্যন্ত আসতে যে পরিমাণ কস্টিং হয়, আমরা রিজেক্ট মুরগি 100 সপ্তাহ পরে বিক্রি করে সেই কস্টিং এটা আমরা উঠাই নিতে পারি। ধীরে ধীরে এই আকার বড় হচ্ছে। বার্ড ফ্লুর মতো রোগ এই শিল্পের বড় ক্ষতি করলেও আবারও ঘুরে দাঁড়িয়েছে খামারিরা। এখন এই শিল্পে রপ্তানির স্বপ্ন দেখছে বাংলাদেশ। 80-র দশকে আমাদের এই পোলট্রিটার বাণিজ্যিকরণ শুরু হয়। এর আগে যেটা ছিল যে গ্রামে যারা খামারি তারা তখন ডিম উৎপাদন করতো এবং সেই ডিম শহরে আসতো, বিক্রি হতো। কিন্তু বাণিজ্যিকভাবে 80-র দশকের আগে বাংলাদেশে পোলট্রি খাতে কোনো কাজ হয়নি। 80-র দশকে একটি বেসরকারি প্রতিষ্ঠান এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সরকারিভাবে এরা বাণিজ্যিকভাবে পোলট্রি উৎপাদনে আসে এবং ডিম এবং মুরগির মাংস সেটা এই দুটো প্রতিষ্ঠান মিলে শুরু করে। এরপর 80-র দশকের পরে ধীরে ধীরে ব্র্যাক এবং অন্যান্য এনজিও, তারপর তো এখন অনেক কর্পোরেট কোম্পানি হয়ে গিয়েছে। বাংলাদেশে ডিম আমদানির ইতিহাস খুব কম, ডিম আমদানি করতে হয়ই নাই বাংলাদেশে, এবং বর্তমানে বাংলাদেশে ডিম উৎপাদনে আমরা একেবারেই স্বয়ংসম্পূর্ণ। আমাদের এখন বাৎসরিক ডিম উৎপাদন 2335 কোটি এবং বাৎসরিক মাথাপিছু ডিম গ্রহণ হচ্ছে 136টি, যেটি হচ্ছে আগামী 2030-এর মধ্যে আমরা 3000 কোটির বেশি ডিম উৎপাদনের লক্ষ্যমাত্রায় আছি, এবং যেটা 2041 সাল, তখন আমরা 4000 কোটির উপরে ডিম উৎপাদন করতে পারবো। কাজে ডিম উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ, ডিম আমদানি করার কোনো প্রয়োজনই নেই। এবং 2041 সালের পরে
আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে ডিম রপ্তানিতেও যেতে পারবো। বাংলাদেশ থেকে এখন বিভিন্ন কৃষিজ পণ্য রপ্তানি হয়, আম থেকে শুরু করে, আম খুব এখন এই বছর খুব পপুলার ছিল রপ্তানির ক্ষেত্রে, এবং অন্যান্য সবজি সব কিছুই, মাছ রপ্তানি হচ্ছে। 2041-এ যখন আমাদের ডিম উৎপাদন একেবারেই স্বয়ংসম্পূর্ণ, আমাদের টার্গেট যদি আমরা পূরণ করতে পারি, এরপর আমরা রপ্তানিতে যেতে পারবো। এখানে ডিম বিক্রি হয় পোলট্রির ডিম, হাঁসের ডিম, দেশি ডিম, কোয়েল পাখির ডিম, এই 4 প্রকার ডিম। আমরা ডিম আনি সাধারণত তেজগাঁ মার্কেট থেকে, ওখান থেকে নিয়ে আসি, আমাদের নিজস্ব গাড়িতে করে নিয়ে আসি আমরা নিজেরাই আর কি সংরক্ষণ করে নিজেরাই দোকানে ঢুকে নিজেরাই আমরা বেচা কিনা করি। ডেইলি 300-400 নষ্ট যায়, ভাঙা ফাটা যায়, অনেক ভাঙা ফাটা ডিম যায়। এমনি লাল ডিম পচা কম বের হয়, কিন্তু ভাঙা অনেক ডিম বের হয়। একটু বড় সাইজ হলে অনেক ভাঙা হয়, একটু মিডিয়াম হলে হালকা হালকা ঝাপসা হয়। পোলট্রি শিল্পে বাংলাদেশ কিন্তু আধুনিক। বিশ্বের অন্যান্য অনেক দেশের সাথে যদি তুলনা করা যায়, দেখা যাবে যে বাংলাদেশে যে কর্পোরেট কোম্পানিগুলো পোলট্রি শিল্পকে নিয়ন্ত্রণ করছে, কাজী ফার্মস, নারিশ বা প্যারাগন বা এ ধরনের যে 5-6টা কোম্পানিকে আমরা লিডার কোম্পানি হিসেবে ধরি পোলট্রিতে, তারা যেভাবে পোলট্রিটাকে সাজাচ্ছে, এটা খুবই আধুনিক পোলট্রি। এবং তাদের যে কন্ট্রাক্ট ফার্মার 19,000, আমাদের এখানে একটু বলে রাখা ভালো যে আমাদের টোটাল পোলট্রি শিল্পে আছে প্রায় 60,000-এর মতো ফার্মার, 60,000-এর মতো খামারি। সেই খামারিদের মধ্যে 20,000 খামারি হচ্ছে লেয়ার, যারা ডিম উৎপাদন করেন, এবং 40,000 খামারি যারা হচ্ছেন মাংস উৎপাদন করেন। এই যে 20,000 খামারি যারা হচ্ছে লেয়ার বা মুরগির ডিম উৎপাদন করেন, এই 20,000-এর মধ্যে 19,000 ফার্মারই হচ্ছেন, মানে খামারিই হচ্ছেন এই 5-6টা কোম্পানির কন্ট্রাক্ট ফার্মার। এই যে এই 19,000 খামারিকে যে 5-6টা কোম্পানি নিয়ন্ত্রণ করছে, তারা খুবই অর্গানাইজড। তাদের একেবারে পোলট্রি খামার থেকে শুরু করে, পোলট্রির যে শেড বলে আমরা, সেখান থেকে শুরু করে ভ্যাকসিনেশন বলেন, ওষুধ বলেন, ফিড বলেন, সমস্ত কিছু একেবারে বাইরের দেশের মতো করে তারা পরিচালিত করে। সালে আমাদের এই মাথাপিছু বাৎসরিক ডিমের পরিমাণ যাবে 200 থেকে 230টি, এবং 2041 সালে গিয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব। আমরা 365 দিনই ডিম খেতে পারবো, এরকম টার্গেট সরকার রাখছে, এবং সেই টার্গেট অনুযায়ী আমরা আগাচ্ছি।